এতক্ষণে বুঝে গেছেন আমি কি বোঝাতে চাইলাম, তারপরেও আবারও বলছি, আজকে এমন একটা সার্কিটের সাথে আপনাদের পরিচয় করে দেবো, সেটা খুবই মজার সার্কিট, আর এটা কেমনে কি কাজ করে, কিভাবে বানানো, সব থাকছে এই ভিডিও জুড়ে। হেই গাইস, হোয়াটস আপ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি সোহেব স্যারের, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল HackerX। এখন যেটা দেখাবো, এই সার্কিটটার নাম হচ্ছিল PIR সেন্সর। এই সেন্সরটা কি আসলে, এর সামনে মানুষ অথবা কোনো কিছু নড়াচড়ার ফলে এটা সেন্স কাজ করে, আর সাথে সাথে বাতি জ্বলে উঠবে। তো আর উপরে যে দেখতে পাচ্ছেন ইয়েলো, যে দুইটা একটা হচ্ছিল সময়, এটা সময় কম বাড়া করান, আর এটা হচ্ছিল দূরত্ব। সময় বলতে যেটা বোঝাচ্ছি সেটা হচ্ছিল কতক্ষণ বাতি জ্বলে থাকবে, সেটা হচ্ছিল এই সেন্সরের কাজ। আপনারা এটা ঘোরাঘুরির মাধ্যমে কম বাড়া করে নিতে পারবেন। আর তো এই পাশে যেটা দেখতে পাচ্ছেন, এটার কাজ হচ্ছিল কত দূর থেকে আপনার মোশন ট্যাগ করতে পারবে। এটার মাধ্যমে দূরত্ব কম এবং বেশি করে দেওয়া যায়। তো আমরা একটা মিডিয়াম দূরত্ব করছি, আর চলো সময় করে দিচ্ছি 6 মিনিট। এই জন্য আর কি আমাদের এটা এখনো জ্বলে আছে। তো আপনারা এটা কোথায় ব্যবহার করবেন, এটা হচ্ছে সিঁড়ি ঘরে, যেখানে খুব কম সময় লাগে, একটা আমাদের সিঁড়িতে উঠতে 30 সেকেন্ড বা 20 সেকেন্ড সময় লাগে। তো এই সময়ের জন্য আপনারা এই সেন্সরটিকে ওখানে ব্যবহার করতে পারেন। যখন সিঁড়িতে উঠবেন তখন অটোমেটিকলি বাল্বটি জ্বলে উঠবে, আবার যখন সেন্স কাজ করে শেষ হয়ে যাবে সময়, তখন সঙ্গে সঙ্গে বাতিটি অফ হয়ে যাবে। আবার এমন একটা রুমে ব্যবহার করতে পারেন যেখানে খুবই অল্প সময়ের জন্য থাকা লাগে, বা দরজায় আপনারা সেট করতে পারেন, আপনার ঢোকার সঙ্গে সঙ্গে বাল্বটি জ্বলে উঠবে 2-3 মিনিট, বা আপনার কত সময় সেট করে দেবেন সেই সময় পর্যন্ত বাল্বটি জ্বলবে। তো এটা আপনারা চাইলে বানিয়ে নিতে পারেন আমাদের ভিডিওটা দেখে। এই সার্কিটে ব্যবহৃত সব পার্টসের নাম আমরা এক এক করে নাম সহ দিয়ে দিয়েছি, এই জন্য এক এক করে বলতেছি না। তো আপনারা চাইলে ওই পার্টসগুলোর নাম দেখে এরকম একটা বানিয়ে নিতে পারেন। এই সার্কিটের যে সার্কিট ডায়াগ্রামটি, এটা হলো আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা দেখেও আপনারা বানিয়ে নিতে পারবেন। এবং আপনাদের সুবিধার্থে আমরা ডিসক্রিপশন বক্সেও লিঙ্ক দিয়ে দিব, ফার্স্ট লিঙ্ক, এটা থেকে আপনারা আর কি সার্কিট ডায়াগ্রামটি দেখতে পারেন, দেখে আপনারা বানিয়ে নিতে পারেন। তো এটাই আজকে ভিডিওর বিষয়। তো এটা কেমনে বানানো হলো এটা দেখে নেওয়া যায়।
তো আমরা এই সেন্সরটা কিন্তু কোনো ব্যাটারি বা কোনো অ্যাডাপ্টার দিয়ে আমরা চালনা করতেছি না, আমরা সরাসরি 220 ভোল্ট ইনপুট করছি এবং এই সার্কিট থেকে যেই বাতিটি জ্বলতেছে এটা হচ্ছে একটা 200 ওয়াটের বাতি। তো এখানেও 220 ভোল্ট যাচ্ছে এই বাতিটিতেও। তো গাইস এই ছিল আজকে আমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে ভিডিও অবশ্যই লাইক করবেন এবং কোথাও বুঝতে সমস্যা হলে আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। যদি বুঝতে কোথাও সমস্যা হয় তো অবশ্যই আমাদের জানাবেন আর আমাদের HackerX চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, কেননা এই ধরনের মজার ভিডিও জুড়ে থাকছে আমাদের HackerX-এ। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকুন সুস্থ থাকুন ততদিন পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।